बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। प्रिय देशवासी अपनारा अवहित बांग्लादेश निर्वाचन कमिशन कर्तृक आरपीओ अर्थात द रिप्रेजेंटेशन अफ पीपल्स अर्डर 1972 जेटी आमरा गणप्रतिनिधित्व अध्यादेश गणप्रतिनिधित्व आदेश हिसेबे आमरा जानी। बांग्लादेश निर्वाचन कमिशन से गणप्रतिनिधित्व आदेशटी संशोधन करार बेस किछु उद्योग नियेछे जार प्रेक्षिते उक्त संशोधनी विषये विभिन्न महल थेके सुशील समाज थेके राजनीतिक महल थेके राजनीतिक दलगुलोर पक्ष थेके आलोचना समालोचना चलछे। आज के आमी एक आईनजीवी हिसाब एर प्रेक्षिते किछु आलोचनार प्रयास चालाच्छि। आमरा जानी एई गणप्रतिनिधित्व आदेशटी आमादेर स्वाधीनता परवर्ती एटी एकटी ऐतिहासिक दलिल जेटी राजनीतिक साधारणत आमादेर निर्वाचन प्रक्रियार जे आईन कानून विधि विधान जेगुलो एई आदेश बोले एवं निर्वाचन कमिशन संविधानेर 118 नम्बर अनुच्छेद मोताबेक निर्वाचनेर जन्नो जे एम्पावर्ड हये जे काजगुलो करे थाके एई आदेश बोलेई एई आदेशेर आलोकेई करे थाके। एवं एटी एमनी एकटी आईन जेटी बांग्लादेशे जे कयेकटी आईन सर्वाधिकबार संयोजन वियोजन हयेछे तारी मध्ये एटी एकटी। गत 46 बचरे ए आईनटी ए छोट आईनटी जेटी मात्र 95 अनुच्छेद समन्वय गठित गत 46 बचरे ए आईनटी 17 बार संशोधन करा हयेछे जार मध्ये 211 विषय संयोजन ओ वियोजन हयेछे। अर्थात समय प्रेक्षिते विभिन्न समये ए आईनटी संयोजन वियोजन संशोधन हलो एखन एमन एकटी समय एमन किछु विषय निये आलोचना होच्छे जा सत्यि बाबार विषय रयेछे एवं सर्वमहलेर जेटी आलोचित होच्छे। आपनारा जानेन आमादेर राजनीतिक दलगुलो एई गणप्रतिनिधित्व आदेश मूले निबंधित होये थाके एवं निर्वाचन कमिशन निबंधन प्रक्रिया कार्यक्रम परिचालना करे थाके तारी आलोके। किंतु हठात कोनो जुक्तिसंगत कारण व्यतीत निर्वाचन कमिशन राजनीतिक दलगुलोर निबंधन प्रक्रियार जन्य स्वतंत्र एकटि आईन करते जाच्छे जेटी उक्त आईन बोले अर्थात उक्त आईनेर मध्य थेकेई दीर्घदिन चले आसछिल एवं जार कार्यक्रम उक्त आईनेर मध्य थेकेई करा सम्भव बोले प्रतीयमान। आरेकटी विषय सेटी होच्छे आरो अनेकगुलो विषय संशोधनेर प्रस्ताव आसछे तार मध्ये रयेछे आपनारा जानेन आमादेर स्थानीय सरकार व्यवस्था जे परिचित जे कयेकगुलो ट्राम रयेछे अर्थात इउनियन परिषद जेटीके पल्ली परिषद करार प्रस्तावना करा हयेछे उपजेला परिषद पौरसभा जेटीके नगरसभा एवं सिटी कर्पोरेशन जेटीके महानगर सभा करार प्रस्तावना करा हयेछे। मूलत जे इंग्रेजी अनुवादगुलो बांग्लाते करार एक प्रक्रिया होतो तारा परिचालित करार एक चिंता भावना करछेन किन्तु एटी आमादेर जन्य এটি আমাদের বর্তমান প্রেক্ষাপটে বা দেশের প্রেক্ষাপটে কোনো ডিমান্ড ক্রিয়েট করে কিনা অর্থাৎ প্রাসঙ্গিকতা রয়েছে কিনা সেটি দেখার বিষয় রয়েছে। প্রিয় দেশবাসী আপনারা জানেন এই আরপিওতে সবচেয়ে আলোচিত হয় 2008 সনে যখন তত্ত্বাবধায়ক সরকার কিছু উদ্যোগ গ্রহণ করে বিশেষ করে তখন ব্যতিক্রমধর্মী একটি উদ্যোগ নিয়ে হয়েছিল আমাদের নির্বাচন ব্যবস্থায় না ভোট প্রক্রিয়া অর্থাৎ আপনার যদি কোনো প্রার্থীকে
যোগ্যতা সম্পূর্ণ মনে না হয় আপনি না ভোট দেওয়ার অধিকার ছিল, সেটি 2008 ইলেকশনে আমরা কয়েকের সুযোগও পেয়েছিলাম, কিন্তু আরপিও সংশোধনের মাধ্যমে সেটি করা হলো, সময়ের প্রেক্ষিতে সেটি এখন উঠে গিয়েছে। আরেকটি বিষয় আপনারা জানেন, কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো ব্যক্তি যদি প্রার্থিতা করতে চান, প্রতিদ্বন্দ্বিতা করতে চান, সেক্ষেত্রে তাকে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের প্রাথমিক সদস্য হিসেবে সর্বনিম্ন 3 বছরের প্রাথমিক সদস্য, 3 বছরের প্রাথমিক সদস্য থাকার যোগ্যতা নির্ধারিত ছিল। দুঃখজনকভাবে সত্য, সময়ের প্রেক্ষিতে সেটিও উঠে গিয়েছে। আরেকটি বিষয় আরপিওতে রয়েছে, সেটি হচ্ছে নিবন্ধিত রাজনৈতিক দলগুলো তাদের যে কমিটি হবে, তাদের কমিটি পর্যায়ে 33% নারী প্রতিনিধি থাকার কথা রয়েছে, কিন্তু দুঃখজনকভাবে সত্য আজও পর্যন্ত বাংলাদেশের নিবন্ধিত কোনো রাজনৈতিক দল এটি পূরণ করতে সক্ষম হয়নি বা করেনি। এমনকি যারা প্রগতিশীল, যারা নারী ক্ষমতায়ন ও নারী নেতৃত্বের কথা বলেন, তারাও পর্যন্ত 15% উপরে যেতে পারেনি, যার প্রেক্ষিতে যেটি নারী নেতৃত্ব অর্থাৎ কেন্দ্রীয় কমিটিতে নারী নেতৃত্ব যে 33% করার কথা রয়েছে, সেটির মেয়াদও বাড়ানোর চিন্তাভাবনা চলছে। এবং দুঃখজনকভাবে সত্যি কোনো দলও এখনও এই কন্ডিশনটি ফুলফিল করতে পারেনি এবং এ বিষয়ে কারো কোনো সুস্পষ্ট মতামত নেই। প্রিয় দেশবাসী, নির্বাচন কমিশন অতি জরুরি যে বিষয়গুলো সংস্কার করবে, যে উদ্যোগগুলো নিবে, আমাদের জাতীয় রাজনীতি অর্থাৎ গণপ্রতিনিধিত্বের ক্ষেত্রে আমূল পরিবর্তন ও সংস্কার সম্ভব, সেগুলো না করে হঠাৎ অতি উদ্যোগী হয়ে অসাংবিধানিক পন্থায় অনেকটা কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছেন। অসাংবিধানিক পন্থায় এই কারণে বলছি, আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানের 119 নং দ্বারায় সুস্পষ্টভাবে নির্বাচন কমিশনের পাওয়ার ফাংশনস বলা ফাংশন সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে শুধুমাত্র রাষ্ট্রপতি, সংসদ এবং সামগ্রিক নির্বাচনের বিষয়ে তারা কার্যকরী পরিচালনা করবে, তাদেরকে কোনো আইন সংশোধনের ক্ষমতা দেয়া হয় নাই। আইন সংশোধনের জন্য আপনারা জানেন বাংলাদেশের একটি সুপ্রতিষ্ঠিত ল কমিশন রয়েছে। আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, কোনো আইন যদি একান্তই সংশোধন করতে হয় সংবিয়োজন করতে হয়, যে কোনো কিছু আইন কমিশনের প্রতি শ্রদ্ধা রেখে, যেহেতু আইনজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি সমৃদ্ধ কমিশন রয়েছে এবং তাদের নিকট প্রেরণ করা হোক, যাতে করে আইন কমিশন, রাজনৈতিক দলসমূহ, জনসাধারণ এবং জনপ্রতিনিধিদের সমন্বয়ে মতামতের ভিত্তিতে একটি সুস্পষ্ট সংশোধন বা নির্দেশনা আমাদেরকে দিতে পারে। সুতরাং নির্বাচন কমিশন তার এখতিয়ারের বাহিরে গিয়ে এটি করা আসলে কাম্য নয়। সুপ্রিয় দেশবাসী, আরপিও সংশোধনের ক্ষেত্রে আপনারা জানেন একজন নির্বাচন কমিশনার মাহবুব রহমান, উনি নির্বাচন কমিশনার, উনি নোট অফ ডিসেন্ট দিয়েছেন, অর্থাৎ উনি যে সংশোধনী প্রস্তাব করা হয়েছে সেখানে উনিও এই বিষয়টি আলোকপাত করেছেন এবং উনি যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে সেটি প্রাসঙ্গিকতা বা প্রয়োজন বোধ না করে তিনি তাতে অসম্মতি জানিয়েছেন। এবং আমরা আশা করি দেশের গণতন্ত্রকামী মানুষ এবং সাধারণ জনগণ আশা করি, এমনিতে আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি, আমাদের নির্বাচন ব্যবস্থা, সামগ্রিক বিষয় নিয়ে অনেক প্রশ্নের অবকাশ রয়েছে, তারই আলোকে এই মুহূর্তে নির্বাচন কমিশন এমন কিছু করবে না যেগুলো আমাদের আসলে জনসম্মত হবে না।
এবং আপনারা জানেন যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগগুলোর বিষয়ে সকল রাজনৈতিক দল ক্ষেত্রবাদী সকল রাজনৈতিক দলই মত পার্থক্য রয়েছে এবং তারা অসম্মতি জানিয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক এবং একটি অলৌকিক ঘটনা হচ্ছে নির্বাচন কমিশন পূর্বে যে তার একচ্ছত্র এখতিয়ার বলে কোনো প্রার্থীর হলফনামা বা অন্য কোনো কিছু অসামঞ্জস্যতা ফেলে কোনো প্রার্থীর নির্বাচনী প্রার্থিতা বাতিল করার এখতিয়ার রাখতেন, কিন্তু কোন এক অলৌকিকভাবে এই প্রথমবারের মতো আমাদের কোনো প্রতিষ্ঠান যারা নিজেদের ক্ষমতা কর্তন করার উদ্যোগ নিয়েছেন, অর্থাৎ নির্বাচন কমিশন অতি উদ্যোগী হয়ে এই ক্ষমতাটি রদ করারও প্রস্তাবনা দিয়েছেন, যেটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের যেটি নির্বাচন পরিচালনা করতে গিয়ে একটি প্রতিষ্ঠানের থাকা প্রয়োজন বলে বিশেষজ্ঞগণ এবং মনে করেন এবং যেটি যুক্তিসঙ্গত। কিন্তু কেন জানি নির্বাচন কমিশন নিজের ক্ষমতা রদ করার উদ্যোগও নিয়েছেন। সর্বোপরি আমি মনে করি গণপ্রতিনিধিত্ব আদেশ একটি রাজনৈতিক দলের একটি ঐতিহাসিক দলের, এটি আমাদের স্বাধীনতার স্মারক, যেটি সংশোধন বিয়োজন সংযোজন যাই করি না কেন আমরা গণমানুষের মতামত নিয়ে সাংবিধানিক প্রক্রিয়ায় আইন কমিশনের সমন্বয়ে এবং রাজনৈতিক দলগুলোর নিকট থেকে যথাযথ প্রস্তাবনা আহ্বান করে সেগুলো পর্যালোচনাপূর্বক আইনজ্ঞদের মতামত নিয়ে এবং পর্যালোচনাপূর্বক সেটি করার উদ্যোগ গ্রহণ করায় শ্রেয় হবে। তাতেই করে আমাদের যে নির্বাচন ব্যবস্থা, আমাদের যে স্থানীয় সরকার সহ যাবতীয় জাতীয় সংসদ নির্বাচন ব্যবস্থা, সকল নির্বাচন ব্যবস্থায় একটি সুষ্ঠু ধারা বয়ে আনা সম্ভব, যেটি ইতিমধ্যে আপনারা জানেন। এবং আমাদের হারিয়ে যাওয়া নির্বাচন কমিশনের যে ঐতিহ্য সেটিও ফিরে আনা সম্ভব। আশা করি নির্বাচন কমিশন আমার মতামতগুলো বিবেচনা করবেন এবং জনসাধারণের নিকট মতামত জানার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।